551টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল বাংলাদেশ রেলওয়ে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী স্টেশন মাস্টার, বেতন গ্রেড 15, শূন্য পদের সংখ্যা 417টি, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। এই পদটিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2, বেতন গ্রেড 17, শূন্য পদের সংখ্যা 134টি, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অনন্য এইচএসসি বিজ্ঞান বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ। এই পদটিতে পাবনা, লালমনিরহাট, নীলফামারী এবং কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http:/br.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখের সময় 18/1/2024 সকাল 9টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় 18/2/2024 বিকাল 4টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।